আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, প্রকৃতি নির্ভর গ্রুপের একজন স্টুডেন্ট। আমার স্যারের নাম কাজী আবেদ লতিফ স্যার, আপনারা সবাই জানেন। আপনাদের সুখবর হচ্ছে যে কয়েকদিন আগে আমি যেটা বলছিলাম 14তম ব্যাচের জন্য যে মাছটা আমি রেডি করছিলাম ফিশ মিল, মাছটা শুকনো অলরেডি ড্রাই হয়েছে, অলরেডি এটাকে করা হয়েছে, ক্রাশিং করা হয়েছে এবং ডেলিভারি শুরু হয়ে গেছে। তো এই ইনফরমেশনটা দেওয়ার জন্য শুরু করলাম। এবং আমরা আগে যেটা দিছিলাম সেটা হলো যে ডেলিভারি দিছিলাম, সেটা হলো যে এজেআর। এখন আমরা দিচ্ছি সওদাগর এক্সপ্রেসের সঙ্গে। সওদাগর এক্সপ্রেস নামে এটা গোটা বাংলাদেশে প্রায় আপনার হলো 110টা তারা ব্রাঞ্চ নিয়ে শুরু করছে। এবং এদের আমার কাছে মনে হয়েছে যে এদের ভালো, বিহেভিয়ার থেকে শুরু করে ডেলিভারি সার্ভিসটা অনেক ভালো। এবং এনাদের সঙ্গে যেটা আমরা চুক্তি করছি, এজিআর এর সঙ্গে যে আরো 10 টাকা পার ব্যাগে কম, অর্থাৎ 50 কেজির ব্যাগ মাত্র 130 টাকা ওটা বাংলাদেশে পৌঁছায় দিবে। এবং কেউ যদি 2 টন বা 1 টনের উপরে যদি নেয়, তাহলে এনারা পার বস্তায় হয়তো বা 10 টাকা বা 15 টাকা আর একটু বাড়তি নিয়ে আপনাদের একদম হোম ডেলিভারি দিবে। অলরেডি আমি কয়েকজনকার কাছে হোম ডেলিভারি দিয়েছি, যেমন আপনার রাজশাহীতে হোম ডেলিভারি হয়েছে, বানেশ্বরে হোম ডেলিভারি হয়েছে, আপনার ময়মনসিংহেতে হোম ডেলিভারি হয়েছে, বেশ কিছু জায়গায় হোম ডেলিভারি হচ্ছে। এনাদের সার্ভিসটা খুব ভালো। আর আমার ফিশ মিলের যেটা বলবো সেটা বলবো যে স্যার আমার ফিশ মিলের একটা দিয়ে দিচ্ছে, আপনার হলো কি স্টাইল নামের পদবি দিয়েছে রেজাউল ফিশ মিল, অর্থাৎ রেজাউল ফিশ মিল আপনারা চাইলেই পাবেন। এবং বিগত বছরে যে বিগত দিনের যে দামগুলো ছিল, যে আমি অলরেডি টাটকা মাছ হিসেবে একটু দামও কম পাওয়া যাচ্ছে, টনে 5,000 টাকা কমায় দিছি, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আরেকটা খুশির খবর আছে, যারা আমরা মাছ চাষি ভাইয়ের পাশাপাশি দেখতেছি আমরা পোলট্রি ফার্ম করতেছি বা সোনালি করতেছি, দেশি মুরগি করতেছি, অনেকে অনেক কিছুই করতেছি। তা আমাকে বিভিন্ন ভাইরা তারা জোরজার করে এক ধরনের বললো যে আপনি পোলট্রি খাবারটার প্রতি একটু হাত দেন। অলরেডি আমার কাছে পোলট্রির খাবারের এক ভাই 2 টন অর্ডার দিছে। তা আমি নিজে থেকে পোলট্রি ফার্মের খাবারটা তৈরি করতেছি। যদি কেউ পোলট্রি ফার্মের যদি খাবারটা তৈরি করে না, যদি নাও নিতে কোনো সমস্যা, পোলট্রি ফার্মের যে খাবারগুলো লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। প্লাস পোলট্রি ফার্মের যে আপনার মেডিসিনগুলো যে লাগে প্রায় 8টা 9টা, সবগুলো দেশের বাইরে আছে। সেটা হলো লাইসিন আছে, মিথোনিন আছে, এনজাইম আছে, টক্সিন আছে, লেয়ার ফেমিক্স আছে। এই ধরনের অনেক কিছু জিনিস কিন্তু লাগে পোলট্রি ফার্মের জন্য। এবং সবগুলা হলো আমাদের দেশের বাইরে, যেমন সিঙ্গাপুর আছে, ভিয়েতনাম আছে, ইটালি আছে, জার্মানি আছে, সিঙ্গাপুর আছে। এ ধরনের বিভিন্ন দেশের ভালো ভালো গুণগত মানে আমি ইম্পোর্টার কাছ থেকে সরাসরি সংগ্রহ করি। আপনারা চাইলে খুচরা ভাবে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।